যুক্তরাষ্ট্র ও কানাডায় ভয়াবহ তুষার ঝড়ে প্রাণহানির সংখ্যা দাঁড়িয়েছে ৩৮ জনে। এখনও বিদ্যুৎহীন প্রায় ২ লাখেরও বেশি গ্রাহক। বোম সাইক্লোনে শুধু যুক্তরাষ্ট্রেই প্রাণ হারিয়েছে ৩৪ জন। সবচেয়ে ক্ষতিগ্রস্ত নিউ ইয়র্ক রাজ্যের বাফেলো এলাকা। ভারী তুষারপাত, ঝড়ো হওয়া, স্থবির জনজীবন। তাপমাত্রা রেকর্ড করা হয়েছে -৪৫ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এখনও ৫.৫ কোটি মার্কিনিকে রাখা হয়েছে জরুরি সতর্কতার আওতায়। পাওয়ার আউটেজ ইউএসের তথ্য অনুযায়ী বৈরী আবহাওয়ার মধ্যেই চলছে বিদ্যুৎ পুনঃসংযোগের কাজ। ক্রিসমাস মৌসুমেও অন্ধকারে ছিল ১৭ লাখ ঘরবাড়ি এবং স্থাপনা। এদিকে কানাডার মেরিট শহরে দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন ৪ জন। দেশটির কুইবেক শহরে এখনও বিদ্যুৎ বিচ্ছিন্ন ১,২০,০০০ গ্রাহক। গেল ৩ দিনে দেশগুলোতে বাতিল করা হয়েছে ১২০০র মতো বিমান ফ্লাইট।